কিন্তু তুমি যদি আমার সাথে যেতে চাও অফিসে, তুমি যদি ইফতারি করতে যেতে চাও আমার সাথে, ঘুরতে যেতে চাও, গাড়ির ছাদ খুলে সানরুফ খুলে যদি তুমি আকাশ দেখতে চাও, হ্যাঁ, তারপরে যদি সানরুফ খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে চাও বিভিন্ন জায়গায়, তাহলে অবশ্যই তোমাকে সুরা অকিয়াটা মুখস্থ করে ফেলতে হবে। بسم الله الرحمن الرحيم الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها وغدا الميزان ألا تطغوا في الميزان وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف الريحان فبأي آلاء ربكما تكذبان خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارد من نار فبأي آلاء ربكما تكذبان رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان مرض البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان فبأي آلاء ربكما تكذبان كل من عليها فان فابقى ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن كل يوم هو في شأن فبأي آلاء ربكما تكذبان سنفرغ لكم أيها الثقلان فبأي آلاء ربكما تكذبان فبأي آلاء ربكما تكذبان يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان তারপরে লাইন বলো। জি তুমি আগে পড়ো, তারপরে লাইন পড়ো, তারপরে লাইন পড়ো। نحاس فلا تنتصران آلاء ربكما تكذبان فإذا انشقت السماء فكانت وردة كالدهان فبأي آلاء ربكما تكذبان ما إذ لا يسأل عن ذنبه إنس ولا جان فبأي آلاء ربكما تكذبان يعرف المجرمون بسيماهم وجب النواسي والأقدام فبأي آلاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذبان ومن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان ذواتا أفنان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان تجريان فبأي آلاء ربكما تكذبان فيهما من كل فاكهة زوجان فبأي آلاء ربكما تكذبان
تكذبان متكئين على فرش بطائنها من استبرق جنتين دان فبأي آلاء ربكما تكذبان فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان أي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان نضاقتان فبأي آلاء ربكما تكذبان فيهما فاكهة ونخل ورمان فبأي آلاء ربكما تكذبان فيهن خيرات حسان فبأي آلاء ربكما تكذبان فيهن خيرات حسان فبأي آلاء ربكما تكذبان حور مقصورات في الكيام فبأي آلاء ربكما تكذبان لم تمسهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان متكئين على فرش متكئين على رفرف خضر عبقري حسان فبأي آلاء ربكما تكذبان ذكر اسم ربك ذي الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان Thank you so much. তুমি অসাধারণ পড়েছো, তোমার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। তুমি আরো খুব দ্রুত সূরা ওকিয়াটা মুখস্থ করে ফেলবা, কেমন? সূরা ওকিয়া মুখস্থ করে ফেলবা কিনা তাই বলো। না করবো না। আচ্ছা, আমার ঘোড়া লাগবে না, আমি খালি দিন দিন ভোরে অফিসেই যাব। হ্যাঁ না, ঘুরতে হবে তো। তুমি দুই শাশুড়ি গেজের কাছে যাবা, ওই আমার বাসিটা পড়ে রয়েছে। থাক, ওটা পরে নিয়ে আসবো। তুমি আগে বলো সূরা ওকিয়াটা তুমি মুখস্থ করবে কিনা। না। কেন করবে না? আমি ঘুরতে যাব না। ঘুরতে যেতে হবে না, কিন্তু এমনি কি ওকিয়া মুখস্থ? তাহলে ঠিক আছে, তোমাকে একটু পরে ইফতারিতেও নিব না, ঘুরতেও নিব না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তাহলে ইফতারি করতেও নিয়ে যাব না, ঘুরতেও নিয়ে যাব না, যেহেতু তুমি বললা যে তুমি ঘুরতে নিয়ে যাওয়া লাগবে না। কিন্তু যখন ইফতার করতে বলবা আমি ওই ইফতারি করব জোর করে। ঠিক আছে, তোমাকে আমি নিব না তো তুমি জোর করে করবা কি করে? ইফতার করতে না গিয়ে না নিয়ে গেলে তো আমি ঠিক অফিসে একাই ইফতার করতে থাকবো। দেখি, আমাকে না না বললেও হবে না, আমি খেতেই থাকবো। আমি কিন্তু আমি তো তোমাকে অফিসেই নিব না। কেন নিব না? কারণ তুমি অকিয়া সুরাটা মুখস্থ করছো না তাই। আর রহমান শুনলেই তো তোমার যাওয়া যাতে ইচ্ছা করে, তাই না? এবার তো তুমি বুড়ি হয়ে গেছো, নাকি কার্টুন বুড়ি হবা? না, সেটা যাই হই, তুমি অকিয়া সুরাটা মুখস্থ করবে কিনা আমি যাই হই সেটা তো সমস্যা না, কিন্তু তুমি যদি আমার সাথে যেতে চাও অফিসে, তুমি যদি ইফতারি করতে যেতে চাও, আমার সাথে ঘুরতে যেতে চাও, গাড়ির ছাদ খুলে সানরুফ খুলে যদি তুমি আকাশ দেখতে চাও, হ্যাঁ, তারপরে যদি সানরুফ খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে চাও বিভিন্ন জায়গায়, তাহলে অবশ্যই তোমাকে সূরা ওকিয়াটা মুখস্থ করে ফেলতে হবে। এখন তুমি কী করবা বলো? তুমি কি ঘোরাফেরা বাদ দিবে নাকি সূরা ওকিয়াটা মুখস্থ করা বাদ দিবা? না। তাহলে কোনটা করবা? সূরা ওকিয়া মুখস্থ করবা? সূরা ওকিয়াটা কি তুমি মুখস্থ করবা তাহলে? ওকিয়া মুখস্থ করবো আর রহমান মুখস্থ করে ফেলছি। হ্যাঁ, এটা তো করে ফেলেছো। ওকিয়া তো মুখস্থ করবো বললাম না। ও গুড, ঠিক আছে, তাহলে তোমাকে নিয়ে যাব, তাহলে তোমাকে নিয়ে যাব, নো প্রবলেম। আমি এত দ্রুত পাই না ওকিয়া। ঠিক আছে, তুমি এক সপ্তাহ ধরে করো। আমি ওই বাইক আমি পড়বো আর ওই বাইক
ঠিক আছে, তুমি এক সপ্তাহ ধরে ওটা মুখস্থ করবা, তাতেই হবে। এক সপ্তাহ ধরে মুখস্থ করলে হবে? হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ ধরে করলেও চলবে, নো প্রবলেম। করলে হচ্ছে আবার সাথে হচ্ছে।